হাই ফ্রেন্ড, ফিলিং ট্রুথ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটিতে জৈন ধর্ম সম্বন্ধে খুবই গুরুত্বপূর্ণ তথ্য আমরা আলোচনা করেছি। তো আসা যাক সেই প্রশ্নগুলো। তো ভিডিও শুরু করার প্রথমে বলি, যারা এই ভিডিওটিতে প্রথম তারা অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দেবেন, আর নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথম প্রশ্ন কি, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ব্রাহ্মণ্য ধর্মের প্রতিবাদী স্বরূপ এই প্রতিবাদী ধর্ম আন্দোলনের সৃষ্টি হয়েছিল। তো ব্রাহ্মণ্য ধর্মের প্রতিবাদী স্বরূপ যে প্রতিবাদী ধর্ম আন্দোলন সৃষ্টি হয়েছিল, সেখানে মোট 63টা ধর্ম আন্দোলন উদ্ভব হয়েছিল, যার মধ্যে জনপ্রিয়তা লাভ করে কি বৌদ্ধ ধর্ম এবং জৈন ধর্ম। এবং প্রতিবাদী ধর্ম আন্দোলনগুলির মধ্যে সবথেকে প্রথম যে ধর্ম আন্দোলনের কথা বলা যায় সেটি হলো আজীবক ধর্ম। এই আজীবক ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন মৌগ্গলিপুত্র গোসাল। ইনি দক্ষিণ ভারতে ধর্ম প্রচার করেছিলেন। তো আসা যাক জৈন ধর্ম সম্বন্ধে খুবই গুরুত্বপূর্ণ তথ্য এখানে আলোচনা করা আছে। তো সেই জৈন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলো হলো, প্রথম পয়েন্ট আকারে আমরা লিখেছি। তো প্রতিবাদী ধর্ম আন্দোলনের মধ্যে সব থেকে জনপ্রিয়তা লাভ করেছিল কি জৈন ধর্ম। জৈন কথাটি এসেছে জিন থেকে, যার অর্থ বিজয়ী। জৈন ধর্ম যারা প্রচার করত তাদেরকে বলা হতো তীর্থঙ্কর। তীর্থঙ্কর শব্দের অর্থ তীর্থ নির্মাণকারী। অন্যভাবে বলা যায় যে তীর্থে তীর্থে ঘুরে যারা ধর্ম প্রচার করত তাদেরকে বলা হতো তীর্থঙ্কর। জৈন শব্দটি যুক্ত হওয়ার পূর্বে, মানে জৈন ধর্মের সাথে জৈন শব্দটি যুক্ত হওয়ার পূর্বে এই ধর্মের অনুগামীদের বলা হতো নির্গ্রন্থ। জৈন ধর্মের আদি নাম, যেটা জৈন ধর্মের আদি নাম। অনেক সময় প্রশ্ন আসতে পারে যে জৈন ধর্মের আদি নাম কি? জৈন ধর্মের আদি নাম কি? নির্গ্রন্থ। সেই জৈন ধর্মের মোট 24 জন তীর্থঙ্কর লক্ষ্য করা যায়। এদের মধ্যে প্রথম হলো ঋষভদেব বা ঋষভনাথ বা আদিনাথ, এবং সর্বশেষ তীর্থঙ্কর হলো মহাবীর। জৈন ধর্মের বিশ্বাসীরা সর্বপ্রাণবাদে বিশ্বাস করত। এরা তপস্যা সাধনের উপর বেশি গুরুত্ব দিত। জৈনদের 23তম তীর্থঙ্কর ছিল পার্শ্বনাথ। উত্তরপ্রদেশের বারাণসীতে কৃষ্ণা দশমীর তিথিতে তিনি জন্মগ্রহণ করেন। এর পিতার নাম ছিল অশ্বসেন, যিনি কাশী অঙ্গরাজ্যের রাজা ছিলেন। 30 বছর বয়সে সন্ন্যাস গ্রহণ করেন এবং 100 বছর বয়সে তিনি মারা যান। তাহলে 30 বছর বয়সে পার্শ্বনাথ সন্ন্যাস গ্রহণ করেন আর 100 বছর বয়সে মারা যান। পার্শ্বনাথ প্রবর্তিত ধর্মমতের মূল মন্ত্র ছিল অহিংসা, সত্য, অচৌর্য, অপরিগ্রহ। এই চারটিকে একত্রে বলা হয় চতুর্যাম। মহাবীর পার্শ্বনাথের পরেই জৈন ধর্মের তীর্থঙ্কর হন। 540 খ্রিস্টাব্দে মহাবীর বৈশাখীর কুন্দপুর গ্রামে একটি ক্ষত্রিয় পরিবারে জন্মগ্রহণ করেন, যে জায়গাটি বর্তমানে বিহারের মুজফ্ফরপুর জেলায় অবস্থিত। মহাবীরের পূর্ব নাম ছিল বর্ধমান, পিতার নাম ছিল সিদ্ধার্থ, মাতা ছিল ত্রিশলা, স্ত্রী ছিল যশোদা এবং কন্যা ছিল প্রিয়দর্শনা। তো নেক্সট আমরা আসছি, মহাবীরের প্রথম গুরু ছিলেন গোসাল নামক এক সন্ন্যাসী। মহাবীর শাল গাছের নিচে ঋজুবালিকা নদীর তীরে কঠোর তপস্যায় দ্বারা জিন নামটি লাভ করে। মহাবীরের প্রথম শিষ্য ছিল জামিল বা জামেলি। পার্শ্বনাথের চতুর্যাম প্রথার সঙ্গে মহাবীর একটি নতুন প্রথা চালু করেন, যার নাম ব্রহ্মচর্য। এই পাঁচটিকে একত্রে বলা হতো পঞ্চম মহাব্রত। জৈন ধর্মের ত্রিরত্ন হলো সৎ বিশ্বাস, সৎ জ্ঞান, সৎ আচরণ। জৈনরা জীব এবং অজীব তত্ত্বে বিশ্বাস করত। মহাবীর 72 বছর বয়সে পাবাপুরীতে দেহত্যাগ করেন। মহাবীরের মৃত্যুর পর
তার অনুগামীদের মধ্যে মতবিরোধ দেখা দিলে জৈন ধর্ম দুটি ভাগে ভাগ হয়ে যায়। একটা কি শ্বেতাম্বর আর একটা হচ্ছে দিগম্বর। শ্বেতাম্বর যারা হচ্ছে কিনা, যার নেতৃত্ব দেয় স্থূলবদ্ধ, এরা উত্তর ভারতে বা মগধেই থেকে যায়। এরা শ্বেত বস্ত্র পরিধান করত, তাই এদের শ্বেতাম্বর বলা হতো। আর দিগম্বর যার নেতৃত্ব দেয় ভদ্রবাহু, এরা দক্ষিণ ভারতে চলে আসে। এরা বস্ত্রহীন অবস্থায় থাকতো। জৈনরা মনে করত পঞ্চমহাভূত এবং ত্রিরত্ন পালনের মধ্য দিয়ে মোক্ষ লাভ করা যায়। জৈনদের প্রাচীনতম সাহিত্যকে বলা হয় পূর্ব, যেটি আগমও বলা হয়। ভদ্রবাহু রচিত কল্পসূত্র ছিল জৈনদের প্রথম লিখিত গ্রন্থ। এই জন্য এই গ্রন্থকে বলা হতো আদিশাস্ত্র। এতে মহাবীরের বাণীগুলি 14টি পর্বে বিশদভাবে আলোচনা করা আছে। জৈন ধর্মের নীতিগুলি সংরক্ষিত করা আছে দ্বাদশ সংঘ বা সিদ্ধান্ত গ্রন্থে। চন্দ্রগুপ্ত মৌর্যের সময় জৈনরা দুটো ভাগে ভাগ হয়ে গিয়েছিল। জৈন ধর্মে বিশ্বাসী রাজা হলেন কলিঙ্গ রাজা খরবেল, রাষ্ট্রকূট রাজা অমোঘবর্ষ, নাগভট্ট, ভোজ, বিম্বিসার, অজাতশত্রু প্রমুখরা। জৈনরা সর্বপ্রথম কাগজের উপর চিত্রাঙ্কনের পারদর্শিতা অর্জন করেন। বাংলার প্রাচীনতম জৈন মূর্তিটি পাওয়া গেছে চন্দ্রকেতুগড়ে। জৈনরা ধন, ধ্যান ও ভূমিত্যাগকে অপরিগ্রহ বলতো। জৈনদের সবথেকে প্রসিদ্ধ মন্দির ছিল দিলওয়ারা মন্দির, যেটি আবু পাহাড়ে অবস্থিত। চৈত্র শুক্লা তিথিতে মহাবীরের জন্ম জয়ন্তী পালন করা হয় এবং দীপাবলি সময় মহাবীরের পরিনির্বাণ দিন বলে ধরা হয়। জৈনদের পবিত্র ধর্মগ্রন্থ ছিল দ্বাদশ সংঘ। মহাবীরের মৃত্যুর পর জৈন ধর্ম পুনরুজ্জীবিত করতে দুটি জৈন সম্মেলনের আয়োজন করা হয়। প্রথম জৈন সম্মেলন হয় 300 খ্রিস্টাব্দে। এটা পাটলিপুত্র নগরে আয়োজন করা হয়েছিল। চন্দ্রগুপ্ত মৌর্য এর সভাপতি ছিল আর স্থূলবদ্ধ নেতৃত্বে দ্বাদশ সংঘ গ্রন্থটি সংকলন করা হয়। আর দ্বিতীয় জৈন সম্মেলনে বল্লভীতে হয়েছিল, যেটা গুপ্ত রাজা ব্রহ্মগুপ্ত আয়োজন করেছিল, আর এর সভাপতি ছিল দেবশ্রী শর্মা। এই সম্মেলনে মহাবীরের মূল মন্ত্রগুলি সংকলিত করা হয়। তো ফ্রেন্ড, আমার এই ভিডিওটিতে যদি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করতে ভুলবেন না কিন্তু।